শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয়া পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, হরে গুণ গান মত হইয়া বিভোর। গান সম্বরিয়ায় উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলা হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থায় আছে তোমার বিদিত। সুখেতে আছো এ যত মৃতবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্ত লোকে নাহি দেখি কাহার কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ সুখ নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র আদি তেজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদাচরি প্রবঞ্চনা মিথ্যায় অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্বন্তীর তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কিন্তু জীবের এত দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দুঃখ হও দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি করো অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মময় অংশে জন্ম লয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্ব দুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়াম লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু তোলা প্রিয়ে স্থির করমতি। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তি যুত মনে। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি হিষ্টমন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। ব্রতে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘুর কান্তারে। বৃদ্ধা কহে শুন মাতায় আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী। পতি পুত্র ছিল মোর লক্ষ্মী যুক্ত ঘরে, এখন সব ছিন্ন ভিন্ন যাতে নাই সার। যাতনা সহিতে নারী এসেছি কানন, তেজিবে জীবন আজি করেছি মনন। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে এউগণ, করিবে লক্ষ্মীর ব্রত করিয়ে কমন। কহিবাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিল আমার বচন। জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফুটা, অম্রের পল্লব দিবে তাহে এক গুটা। আসন সাজায়ে তাতে গুয়া পান, সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালায়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন।
ব্রত শেষে হুলু ধ্বনি দিয়ে প্রণাম করিবে, এই গণে সবে মিলি সিন্দুর পরিবে। দৈব যুগে একদিন ব্রতের সময়, দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতিতার চির রুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে। অন্তর দেবীরে বলে আমি অতি দীনা, স্বামীরে করো ক্ষমা, করো মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নারী নিরুগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীর ব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিতে হল দেশে দেশান্তরে। করিতে যেবা দেই উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যেবা করে উপহাস, লক্ষ্মীর কূপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মহাত্ম প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত রামাগণে ব্রতের সাধনে। ভিন্ন দেশ বাসী এক বণিকত নয়, সে উপস্থিত হল ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই 5 জন, পরস্পর অনুগতি ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুরত নয়, বলে এ কিসের ব্রত একে কিবা ফল উদয়। বামাগণে বলে শুনি সাধুর বচন, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি হই ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিবে উহারে। ধন জন সুখ দুঃখ যা কিছু সম্ভব, সকল আমার আছে আর কিবা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য প্রভু আমি না করি শ্রবণ। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য পূর্ণ তরি বাণী যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে, সর্ব দুঃখে দুঃখী মাগো কারণে তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভ্রাতৃ ভাব হল যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে নানি। মনেতে উদয় হল কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো দাও চরণ তরি। অহং দোষে দেবী ভিক্ষা দিলা মুরে, অপার করুণা তাই বুঝালে দিনেরে। বুঝালে যদি বা মাগো রাখো গুচরণে, ক্ষমা করদ ক্ষমাময়ী আশ্রিত জনে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা। তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে, স্বর্গে ত্রৈস্বর্গের লক্ষ্মী ত্রিবিধ ভনে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিছ মা তুমি লক্ষ্মীর রূপেতে। দেব নর সকলের সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী, সাবিত্রী বৃঞ্ছি পুরে বেদের জননী। ক্ষমা করো এ দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, উপাধি বর্জিতা তুমি মূর্তি মূর্তি ধৃতি। সতী সাধবীর মনির তুমি উপাসমা, দেবগণ ভক্তি ভরে পূজে সবে তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যতই আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণার্ধিকা, তুমি যে ছিলে মাগো দাপরে রাধিকা। প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনের মাঝারে তুমি মাগো বনরানী, শত শৃঙ্গ শৈলুপরি শোভিত নন্দিনী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে,
সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা কর দারিদ্র বারিণী। পতিত উদ্ধার কর পতিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী। অন্নদা বারদা মাতা বিপদ নাশিনী, দয়া করে এবে মুরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তি পূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শুনে। ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে ভাষণা করি আছে নিজ ধাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার। বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে স্বভক্তি মনেতে। নাসিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণ তরি উঠে ভাসি জলের উপর। সাধুর সংসার হল শান্তি ভরপুর, মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহে আসন পর। যে ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হল সমাপন, ভক্তি করি বড় মাগো যার যাহা মন। স্মৃতিতে সিন্দুর সব এও মিলে, উলুধ্বনি করে সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তি